দর্শক আসসালামু আলাইকুম, আমি মাহবুবুর রহমান ট্রান্সকম ইলেকট্রনিক্স কুরিল প্রগতি সরণি থেকে বলছি। তো আমাদের এখানে যে এসির কালেকশানে আছে, আমাদের চার পাঁচটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করছি। সেটা হচ্ছে প্যানাসোনিক, ওয়ারফুল এবং ডাইকিং এবং আপনার ট্রান্সটিক সহ নিয়ে আমাদের যে এসিগুলো আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে প্যানাসোনিক এসি। প্যানাসোনিক এসি আমাদের দুই ধরনের আছে, ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই আছে। এখানে আপনি দুইটাই পাবেন, 1 টন আর 1 টন, 2 টন এবং 3 টন, 1.5 টন, 1 টন 1.5 টন 2 টন পর্যন্ত আমাদের আছে। তো এখানে আমাদের যেটা আছে এখন এই যে প্যানাসোনিক, এটা হচ্ছে আমাদের 2 টনের একটা এসি। এটা হচ্ছে নন ইনভার্টার। এটার প্রাইস পড়বে 80,000 টাকা। এটাতে আপনি ইএমআই তো ফ্যাসিলিটিস আছে, ইএমআই তো নিতে পারবেন, 6 মাস ইএমআই উইদাউট ইন্টারেস্টে নিতে পারবেন এবং আপনি 36 মাস পর্যন্ত নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। আর এখানে প্যানাসোনিক এটা যেটা আছে, এটা হচ্ছে 1.5 টনের আমাদের ইনভার্টার টেকনোলজি। এটাতে ন্যানোজি টেকনোলজি আছে। প্যানাসোনিক ন্যানোজি টেকনোলজিতে হচ্ছে কি, আপনার দর্শক আপনার যদি অ্যালার্জির জনিত কোনো প্রবলেম থাকে, দেখা যায় যে ধুলাবালু থেকে হয়, তাহলে আমাদের এসিটার একটা ফিল্টার আছে, আপনার ভাইরাস ব্যাকটেরিয়া ফিল্টার আছে। সেটা হচ্ছে আপনার এই ভাইরাস ধুলাবালুটাকে শোষণ করে সে নিয়ে যাবে, সেটা করে আমাদের যে এই যাদের অ্যালার্জির প্রবলেম থাকে সেক্ষেত্রে এটা অনেক কাজ করবে আপনার। এবং এটাতে হয়তো অবশ্যই বিদ্যুৎ সাশ্রয় করবে, ইনভার্টার টেকনোলজি হওয়াতে এটা অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয় করবে। আর এখানে আমরা নিচে যেটা আছে সেটা, এটা প্রাইসটা হচ্ছে আমাদের 1,01,500 টাকা। ইনভার্টার টেকনোলজি, এটা হচ্ছে 1.5 টনের, এটা প্যানাসোনিক। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে আমাদের 1 টনের এসি, প্যানাসোনিক 1 টন। এটার প্রাইসটা হচ্ছে 80,500 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এটা তো সেম ন্যানোজি টেকনোলজি থাকার কারণে আপনার অনেক বেশি বেনিফিটেড হবেন। আর এই পাশে আছে আমাদের ওয়ারফুলের যে এসিগুলো আছে। ওয়ারফুলের এসি আমাদের 2 ধরনের আছে, ইনভার্টার নন ইনভার্টার দুইটাই আছে। আর এটাতে ওয়ারফুলের এসিগুলোতে আমাদের 6 সেন্স টেকনোলজি আছে। 6 সেন্স টেকনোলজি থাকার কারণে সে বুঝতে পারে যে আসলে কোন সময় কিরকম কুলিং দেওয়া দরকার, যে রুমে কয়জন মানুষ সদস্য সংখ্যা হিসাবে সে কুলিংটা প্রোভাইড করতে পারবে। বাইরের এনভায়রনমেন্টকে সে বিট করে সে আপনার ভিতরের যে কুলিংটা সে প্রোভাইড করতে পারে। আর এটা যেটা এসিটা আছে, এটা হচ্ছে ইনভার্টার 1 টনের, সেটা হচ্ছে 57,900 টাকায় আপনি পাচ্ছেন। এটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর, মোটর ওয়ারেন্টি, কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছর এবং এটার ফ্রি সার্ভিস 2 বছর, স্পেয়ার পার্টস 1 বছর এটাই। আর এটা হচ্ছে নন ইনভার্টার 6 সেন্স টেকনোলজি। এটা হচ্ছে নন ইনভার্টার 2 টনের একটা এসি। এটার প্রাইস হচ্ছে 81,500 টাকায়, 81,500 টাকা ওয়ারফুলের। আর যারা নন ইনভার্টার নিতে চান, অফিসে বা বাসা বাড়িতে ইউজ করতে চান, তারা কিন্তু আপনার নন ইনভার্টারটা নিতে পারেন। নন ইনভার্টারটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে না, হয়তো আপনার যারা কম ইউজ করবেন, বাসা বাড়িতে অল্প টাইমের জন্য এসি ইউজ করেন, তারা নন ইনভার্টার ইউজ করে, তাদের জন্য বেটার। যারা লং টাইম ইউজ করবেন তারা ইনভার্টার গুলা ইউজ করবেন আর কি। তো এখানে আমাদের যেটা আছে এটাও কিন্তু 1 টনের, এটা ট্রান্সটিকেরটা আমি পরে বলছি। আর আপনি ওয়ারফুলেরটাই বলি। ওয়ারফুলের এখানে আরো নন ইনভার্টার আরো কিছু কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে 2 টনের, এটা 2 টনের, এটার প্রাইস পড়বে হচ্ছে 77,500 টাকা। এটা নন ইনভার্টার। এটা তো 6 সেন্স টেকনোলজি আছে ওয়ারফুলের। যেমন হচ্ছে আপনার এটা রিমোটটা যার হাতে থাকবে তার দিকে কুলিংটা প্রোভাইড করবে এবং এটার হচ্ছে বাইরের যে এনভায়রনমেন্টটাকে সে বিট করে ভিতরে কুলিংটা প্রোভাইড করে থাকে ওয়ারফুলের এটা। আর এটার প্রাইসটা হচ্ছে 77,500 টাকা নন ইনভার্টার। আর এটার হচ্ছে 1.5 টনের, 66,900 টাকায়। এটাও 6 সেন্স টেকনোলজি আছে, এটাও নন ইনভার্টার ওয়ারফুলের। আর নিচে যেটা আছে আমাদের, এটা হচ্ছে আমি এর আগে দেখেছি, এটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে আপনার 1 টনের, এটা হচ্ছে 76,900 টাকা। 1.5 টনের এটা পাচ্ছেন আপনি। আর এই পাশে আমরা যেগুলো দেখাবো এখন ডাইকিং এর এই আমাদের এসি গুলো অনেক বেশি ফিডব্যাক ভালো। এগুলার কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছরের এবং ফ্রি সার্ভিস 2 বছর, স্পেয়ার পার্টস 1 বছর। আপনার এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এটা 64,500 টাকায় পড়েছে। এটা 1 টনের যে ডাইকিং এর এসি গুলা। এবং নিচে যেটা আছে সেটা হচ্ছে 1.5 টনের, এটা হচ্ছে নন ইনভার্টার হওয়ার কারণে এটা প্রাইস হচ্ছে 92,500 টাকায়। ডাইকিং এর এসিটা হচ্ছে 92,500 টাকা। আর এটা যেটা আছে এটাও কিন্তু আমাদের ডাইকিং এর এসি, এটাও 1.5 টনের, এটা হচ্ছে 71,500 টাকা। এগুলো কিন্তু আমাদের সবকিছু বা আমরা ডেলিভারি ফ্রি করে দিচ্ছি এবং আপনাদের ইনস্টলেশনও ফ্রি আমাদের। শুধু আপনাদের বাসায় ক্লামের জন্য, আপনার অ্যাঙ্গেলের জন্য আমরা 1500 টাকা নিচ্ছি এক্সট্রা। আর আপনার যেগুলো আছে সেগুলো সবই ফ্রি, হোম ডেলিভারি ফ্রি এবং আমাদের আপনার ইনস্টলেশন ফ্রি। আর এগুলো প্রত্যেকটা এসি আপনারা ইনস্টলমেন্টে নিতে পারবেন। 6 মান্থ আমাদের 6 থেকে 36 মান্থ পর্যন্ত আমাদের ফ্রি ইনস্টলেশন ইএমআইতে নিতে পারবেন আপনারা, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য। আর এখানে যেটা আছে ট্রান্সটিক, সর্বশেষ আমাদের ট্রান্সটিকের যে এসিগুলো আছে, এখানেও আমাদের নন ইনভার্টার আছে।
নন ইনভার্টার যেগুলো সেগুলো 5 বছর আমাদের কম্প্রেসর ওয়ারেন্টি, আর যেগুলো ইনভার্টার সেগুলো 10 বছরের। আর এটা হচ্ছে আমাদের 2 টনের একটা প্লাস্টিকের এসি, সেটা হচ্ছে 70,500 টাকায়। 70,500 টাকা, এটা হচ্ছে 2 টনের। এটার কম্প্রেসর ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। আর আমাদের ইনভার্টার যেটা সেটা হচ্ছে এটা 1.5 টনের, এটার কম্প্রেসর ওয়ারেন্টি 10 বছরের পাচ্ছেন আপনারা। আর স্পেয়ার পার্টস 1 বছর, আর ফ্রি সার্ভিস 2 বছর। এটা প্রাইস হচ্ছে 70,500 টাকায় প্লাস্টিকে। এটা 1.5 টনের ইনভার্টার 70,500 টাকা। আর নিচে যেটা আছে সেটাও কিন্তু নন ইনভার্টার, এটাও 1.5 টন, এটা 53,900 টাকা। আর এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে এটারও কিন্তু কম্প্রেসর ওয়ারেন্টি 5 বছরের, আর ফ্রি সার্ভিস হচ্ছে 1 বছর, স্পেয়ার পার্টস 1 বছর। এটা আচ্ছা দর্শক, এই ছিল আমাদের আজকে এসির যে অফারগুলো। এরপরও আপনার যদি কারো কিছু দরকার হয় অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আর নিচে অবশ্যই লিঙ্কে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন। আসসালামু আলাইকুম।